জাপানিজদের কাছে পৃথিবীর সবথেকে অ্যাডভান্স বুলেট ট্রেন রয়েছে, যার স্পিড 300 কিলোমিটার পার আওয়ারের বেশি। এমন অবস্থায় কি হবে যদি চলন্ত ট্রেনে ভূমিকম্প হয়? সব ট্রেন কি ডিরেল হয়ে ক্র্যাশ হয়ে যাবে? চলুন সুপ্তজ্ঞানের আজকের ভিডিওতে জেনে আসি। তো দেখুন, জাপানে প্রতি বছর 1,500-এর বেশি ভূমিকম্প হয়। এজন্য জাপানের ট্রেনে আর্থকুইক ডিটেক্টর সিস্টেম হয়। ভূমিকম্পের ঝাঁকুনি অনুভব হলে ফুল স্পিডে যাওয়া ট্রেন তৎক্ষণাৎ পাওয়ার ব্রেক লাগিয়ে থামানো হয়। এই সিস্টেম আগে পিছনের সব ট্রেনকে থামিয়ে দেয়।